হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমি তোমাদের দুই রকম পদ্ধতিতে মটরশুঁটির পুর বানিয়ে কচুরি তৈরি করে দেখাবো। এইরকমভাবে কচুরি তৈরি করলে স্বাদও দুর্দান্ত হয় আর পুরটাও বেরিয়ে যায় না। আমার এই কচুরি রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো বন্ধুরা, দেখে নাও আমি কিভাবে তৈরি করছি মটরশুঁটির কচুরি। মটরশুঁটির কচুরি করার জন্য আমি প্রথমে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি কড়াইতে দিয়ে দেবো তেল। দিয়ে দেবো পরিমাণ মতো আদা। আদাটা ভালো করে ভেজে নিতে হবে। আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। দিয়ে দেবো 1 টেবিল চামচ গোটা জিরা। এগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নেব। এটা মিক্সিতে পেস্ট করে নেব। এই রকম একটা মিহি পেস্ট তৈরি করতে হবে। এদিকে মশলাটা ঠান্ডা হয়ে গেছে, আমি এবার শিলে বেটে নেব। এখন কড়াইতে দিলাম 1 টেবিল চামচ ঘি আর 1 চা চামচ হিং পাউডার। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে আমি হিংটাকে 25 সেকেন্ডের মতো ভেজে নেব। এবারে দিয়ে দেব মটরশুঁটি পেস্টটা। শিলে যে মশলাটা বেটেছি সেটা এখন দিয়ে দিলাম।
গেছে বন্ধুরা, কড়াইটা লাগছে না, দেখো হয়ে গেছে। এবার আমি খুবটা ঠান্ডা হয়ে গেলে কচুরিগুলো তৈরি করে নেব। এবার তোমাদের আর একটা পদ্ধতিতে মটরশুঁটির পুর তৈরি করে দেখাবো। এখন আমি কড়াইতে দিয়ে দেব 1 টেবিল চামচ ঘি, পরিমাণ মতো আদা, ঘিয়ের পরিবর্তে তোমরা তেল দিয়েও করতে পারো, ঘিটা দিলে একটু গন্ধটা ভালো হয় আর কি। 2 কাঁচা লঙ্কা, তোমরা যেমন ঝাল পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা দিতে পারো। আর দিয়ে দেব 1 টেবিল চামচ গোটা জিরা, এবার আমি দিয়ে দেব ছাড়ানো মটরশুঁটিগুলো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 1 চা চামচ হিং পাউডার। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, মটরশুঁটিটা 5 মিনিট ভেজে নিলাম, এবার নামিয়ে নেব। ভাজা মটরশুঁটিগুলো মিক্সির জারে দিয়ে দিলাম বন্ধুরা। এবার এটা ঠান্ডা হলে আমি মিক্সিতে বেটে নেব। মটরশুঁটির কচুরি করার জন্য আমি এই বাটির 1 বাটি ময়দা নিলাম, দিয়ে দিলাম 4 টেবিল চামচ রিফাইন্ড অয়েল, স্বাদ মতো লবণ। এবারে ভালো করে মিশিয়ে নেব। এইরকম মুঠো করলে যদি ডেলা হয়ে যায় তখন জানবে তেল আর ময়দার পরিমাণটা ঠিক আছে। এবারে আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। আমি খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে ময়দাটা মেখে নেব। হাত দিয়ে চেপে চেপে ময়দাটা যত ভালো করে মাখা যাবে কচুরিগুলো তত খাস্তা তৈরি হবে। আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার উপরে দিয়ে দেবো, ডোয়ের উপরে দিয়ে দেবো একটু তেল। এবারে এটা উপর থেকে একটু মাখিয়ে নেব। এবার আমি 30 মিনিট এটা ঢেকে রেখে দেব। মিক্সিতে পেস্ট করে নিলাম বন্ধুরা। এতে আমি কোনো জলের ব্যবহার করিনি। পেস্টটা ঠিক এইরকম তৈরি হবে, একবারে মিহি হবে না, একটু খসখসে থাকবে। এবার আমি ময়দাটা আরেকটু 20 মিনিট হয়ে গেছে, আরেকটু মেখে নিচ্ছি। একটা বল তৈরি করে নেব।
এবার এক একটা ময়দার বলে আমি পুর ভরে নেব। বাটির আকারে এটাকে করে নিতে হবে। এখন আমি চাকি আর বেলনিতে একটু তেল মাখিয়ে নিলাম। এবারে এক একটা পুর ভরা ময়দার বলগুলো বেলে নেব। দেখো বন্ধুরা, একটু পুর বেরোয়নি। এখন আমি দ্বিতীয় পদ্ধতিতে যে পুরটা বানিয়েছিলাম সেটা এখন ময়দার বলের মধ্যে ভরে দেব। এবার তোমাদের একটু বেলে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এটা থেকেও একটু পুর বেরোয়নি। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি এক একটা লুচি ভেজে নেব।
তোমাদের কচুরির ভেতরটা দেখিয়ে দেব। দেখো ভেতরটা কি সুন্দর তৈরি হয়েছে। বেলা আর ভাজার সময় একটু পুড় বেরোয়নি।